হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলুন আমি আজকে আপনাদের আরও একটি এলইডি বাল্ব রিপেয়ার করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার হাতে এই এলইডি বাল্বটি কাস্টমার নিয়ে আসছে। তো এটি নাকি জ্বলতেছে না, এ কারণে নিয়ে আসছে। তো আমাকে দিচ্ছে, আমি দেখতেছি। এখন আমি এই বাল্বটি চেক করব। তো দেখতে পাচ্ছেন আমি সিরিজ লাইনে কিন্তু এলইডি বাল্বটি লাগিয়ে দিলাম। এখন আমি সিরিজ লাইনটি অন করব। দেখুন আমি অন অফ করতেছি, তারপরেও কিন্তু এলইডি বাল্বটি কিন্তু জ্বলতেছে না। তো আসলে এলইডি বাল্বটি সমস্যা হয়েছে, তো আমরা সেটি রিপেয়ার করব। তো আমরা ডিব্বাটি খুলে ফেলব। তো দেখুন আমরা ডিব্বাটি যে খুলে ফেললাম, আমাদের যে ডিওবিটা লাগা আছে সেটি কোনো কারণে ফায়ার হয়েছিল এবং পুড়ে গেছে। ফায়ার হওয়ার কারণে পুড়ে গেছে। যে ডিওবিটাতে যে ছোট ছোট এলইডি বাল্বগুলো লাগা আছে সেগুলো কিন্তু অধিকাংশ পুড়ে গেছে। তো যার কারণে এই ডিওবিটি আর চলবে না। তো আমরা এই ডিওবিটি সম্পূর্ণ রিপেয়ার করে দেব, নতুন একটি লাগিয়ে দেব। তো এখন আমরা পুরাতন ডিওবিটির নাটগুলো খুলতেছি, দেখতে পাচ্ছেন আমরা এটি পাল্টিয়ে দেব এখন। তো দেখুন আমার নাটগুলো খোলা কিন্তু প্রায় কমপ্লিট। তো আমরা এখন তাঁতাল দিয়ে যে তার দুটি লাগানো আছে সেটি খুলে ফেলবো। এটি একটি নন গ্যারান্টির কিন্তু ডিওবি লাগা আছে, ড্রাইভার ছাড়াই কিন্তু চলবে এই ডিওবিটি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির সাথেই থাকবেন নিত্য নতুন সকল প্রকার ভিডিও পেতে। তো দেখুন পুরাতন ডিওবিটি ফায়ার হওয়ার কারণে নষ্ট হয়ে গেছে। তো আমরা ওটি লাগাবো না, চেঞ্জ করে দেব, নতুন একটি লাগিয়ে দেব। তো আমি একটি নতুন টেকনিকে আজকে একটি ডিওবি লাগিয়ে দেব, যাতে বাল্বটি নিমিষেই 1 বছর চলে যায়। তো আমি একটি নতুন ডিওবি ও রেজিস্টার নিব, দেখতে পাচ্ছেন নতুন একটি ডিওবি ও একটি রেজিস্টার নিয়েছি। এই রেজিস্টারটি আমি ডিওবিটার একটি লাইনে সেট করে দিব, তাহলে আমার এই ডিওবিটি বেশি দিন টেকসই হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এলএন যে দুটি লাইন রয়েছে ডিওবিটিতে, সেখানে যে কোনো একটিতে আমি রেজিস্টারটি লাগিয়ে দিব। যে কোনো একটিতে লাগিয়ে দিলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এল এবং এন, আমি এলটিতে লাগিয়ে দিয়েছি রেজিস্টারটি। তো আরেকটি তার আমি এনে লাগিয়ে আরেকটি তার দেবো রেজিস্টারটির এক প্রান্তে, তাহলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখন আমি ডিওবিটি সেট করব বডিতে। তো এই ডিওবিটির জন্য কোনো রকম ড্রাইভারের প্রয়োজন হবে না, জাস্ট ডাইরেক্ট জ্বলবে এটি, কোনো সমস্যা নেই। তো দেখুন আমি কিন্তু লাগিয়ে দিতেছি। ডিওবিটি মাত্র 10 টাকা নিবে বাজারে 5 ওয়াটের। তো আপনারা বাসাতে বসেই কাজটি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি তার এন যে চিহ্নটি রয়েছে সেখানে লাগিয়ে দিলাম, আর একটি তার যে এল এ আমি রেজিস্টারটি লাগিয়েছি, তার রেজিস্টারটির এক প্রান্তে কিন্তু লাগিয়ে দেবো আরেক প্রান্তে। তো আমার লাগিয়ে দেওয়া প্রায় কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেট করা প্রায় কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন এই এলইডি বাল্বটির যে নাট দুটি ছিল সেই নাটগুলো লাগিয়ে দিব। তো চলুন নাটগুলো লাগিয়ে দিলাম। দেখুন আমার নাটগুলো লাগানো কিন্তু কমপ্লিট। এখন আমি এই বাল্বটি চেক করব। তো আবারও তো সিরিজ লাইনে দিলাম, আমি এখন সিরিজের লাইনটি অন করব। তো দেখুন আমার বাল্বটি কিন্তু সম্পূর্ণ জ্বলতেছে। তো এভাবেই আপনারা যদি নতুন একটি ডিওবি লাগিয়ে দেন তাহলে নিমিষেই 1 বছর চলে যাবে, কোনো সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটি করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সকল প্রকার নিত্য নতুন ভিডিও পেতে। দেখতে পাচ্ছেন ডিওবিটি আমি সম্পূর্ণ সেট করলাম একটি রেজিস্টার দিয়ে। তো এখন এই ডিওবিটি নিমিষেই 1 বছর চলে যাবে, কোনো সমস্যা নেই। তো এভাবেই আপনারা কাজগুলো করবেন মূলত। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সহজেই এলইডি বাল্বটি রিপেয়ার করে দিলাম, কোনো সমস্যা ছাড়া। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।